বন্ধুরা দেখুন, এই গরিব মেয়েটা যখন ডাস্টবিনের পাশে বসেছিল তখনই সেখানে একটা গাড়ি আসে আর গাড়ি থেকে এই লোকটি এক জোড়া জুতা ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়ে চলে যায়। এরপরে এই গরিব মেয়েটি ডাস্টবিন থেকে সেই জুতাগুলাকে বের করে নেয় আর সে জুতাগুলা পায়ের মধ্যে পরে খুশিতে লাফাতে থাকে। আর এই জিনিসটা গাড়িতে থাকা বড় লোকের এই মেয়েটি দেখতে পায়। তখন সে তার বাবাকে গাড়িটাকে দাঁড় করাতে বলে আর সে গাড়ি থেকে নেমে আসে। এমনকি গরিব মেয়েটির পা থেকে জুতাগুলাকে খুলে আবারও ডাস্টবিনে ফেলে দেয়। এটা দেখে তো মেয়েটি কান্না করতে থাকে। তবে বড় লোকের এই মেয়েটি তার গাড়ি থেকে নতুন এক জোড়া জুতা আনার জন্য জুতাগুলাকে ফেলে দিয়েছে। এরপর যখনই বড় লোকের মেয়েটি জুতাগুলাকে এনে দিতে যাবে তখনই তার বাবা এমনটা করতে মানা করে আর সে জুতাগুলাকে নিয়ে যায়। যেটা দেখে তো তার মেয়ের অনেক বেশি মন খারাপ হয়ে যায়। এটা দেখতে পেরে বড় লোক বাবাটি তার গাড়িতে চলে যায় আর সে গাড়ি থেকে কিছু টাকা জুতার মধ্যে ভরে দেয়। এরপর তার মেয়েকে জুতাগুলাকে দিয়ে আসার জন্য বলে আর তখনই মেয়েটি জুতাগুলাকে এখানে রেখে দিয়ে চলে যায়। তারপর যখনই গরিব মেয়েটি জুতাগুলাকে নেয় তখন সে জুতাগুলোর মধ্যে টাকা দেখে তো অনেক বেশি খুশি হয়ে যায় আর তাদের জন্য আল্লাহর কাছে দোয়া চায়। তারপর এই ছবিটাকে আপনার কাছে সুন্দর মনে